একদিন গাছের ওপর বসে বৃষ্টিতে ভিজছে ডাইনি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, ভিজতে ভিজতে হলাম কাবু, মন যে করে আনচান। বৃষ্টি আর ভালো লাগছে না আমার, দূর দূর, বড্ড একঘেয়ে, কোথাও যেতেও পারছি না। একেই আমার রোগা পাতলা শরীর, গাছের আড়াল থেকে বেরোলেই তো ভিজে আরো চুপসে যাব। গাছের তলা দিয়ে ছাতা মাথায় একজন গ্রামবাসী হেঁটে যাচ্ছে। আরে আরে, এটা কি এত বড় কালো পানা? চেনা তবু চেনা নয়, নাম যে মনে পড়ছে না। ওটার নিচে একটা লোক আছে দেখছি। হুঁ, লোকটা তো ওটা হাতে নিয়ে হাঁটছে, দেখি তো জিনিসটা হাতে নিয়ে। লম্বা হাত বাড়িয়ে ডাইনি গ্রামবাসীর হাত থেকে ছাতা কেড়ে নিল। লোকটা ভ্যাবাচাকা খেয়ে এদিকে ওদিকে তাকাতে লাগলো। আরে, এ আমার ছাতাটা কোথায় গেল? এ কেউ যেন ওপর থেকে কেড়ে নিল মনে হয়। এ কিছুই তো চোখে পড়ছে না দেখি। এ কি কি ভুতুড়ে কাণ্ড রে বাবা! ইস ইস, এ বৃষ্টিটাও দেখছি জোরে নামলো। এ যাই দৌড়ে পালাই, প্রাণটা আগে বাঁচাই রে বাবা। গ্রামবাসী পালিয়ে গেল। মনে পড়েছে নামটি, আর তবে চিন্তা কি, পেয়েছি যখন ছাতাটি। ডাইনি লাফিয়ে নামলো, ছাতা মেলে গ্রামের রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, ছাতা মাথায় ঘুরছি এখন হচ্ছে বড়ই ফান। ডাইনি গাছে বসে আছে, পাশের ডালে ডাইনির চুরি করা ছাতা ঝুলছে। নিচ দিয়ে ছাতা মাথায় দুটো বাচ্চা ছেলে মেয়ে যাচ্ছে। ওই তো দুটো বাচ্চা যাচ্ছে দেখছি, ওদের রঙিন ছাতাগুলো তো দারুণ। আজ বরং ওদের ছাতাগুলো নিয়ে নি। ডাইনি হাত বাড়িয়ে ওদের ছাতা নিয়ে নিল। কি রে গৌরী, তুই বুঝি আমার ছাতাটা টেনে নিলি? আমি কোথায় তোর ছাতা টেনে নিলাম? তুই তো আমার ছাতা টেনে নিলি। কই না তো। এ কি, আমাদের কারোরই তো ছাতা নেই। ছাতাগুলো গেল কোথায়? হ্যাঁ, আমি একেবারে ভিজে যাচ্ছি রে গৌরী। ছাতা হারিয়ে ভিজতে ভিজতে বাড়ি গেলে মা তো খুব মারবে রে। হ্যাঁ রে, মা খুব রাগ করবে, কিন্তু কি আর করব বল, আমরা তো আর ইচ্ছা করে ছাতা হারাইনি। চল এখন দৌড়ে বাড়ি চলে যাই, না হলে আরো ভিজে যাব। কি কি অবস্থা দেখ, ভিজে যাচ্ছি। চল চল তাড়াতাড়ি দৌড়ে পালাই। ছাতা তোমরা আর পাবে না, ছোট ছোট রঙিন ছাতা, পড়তে চুড়ি দারুণ মজা। ডাইনির গাছের ডালে বেশ কয়েকটা ছাতা ঝুলছে। কাল দুজনের ছাতা চুরি করেছিলাম, এখন আমার কাছে মোট 5টা ছাতা আছে, কিন্তু এই কয়েকটা ছাতায় মন ভরছে না আমার। গাছের তলা দিয়ে যারা ছাতা মাথায় যাবে, এবার তাদের সবার ছাতা চুরি করব আমি। ছাতা মাথায় একজন মহিলা গাছের কাছে এলো। গ্রামে অনেক ছাতা চুরি হচ্ছে শুনেছিলাম, এই রাস্তাতেই চুরি হচ্ছে। বাজারে যাওয়ার এই একটাই মাত্র রাস্তা, তাই এই পথ দিয়ে যেতে হবে। চোখ কান খোলা রেখে হাঁটি, যাতে আমার ছাতাটাকে চুরি করতে না পারে। এই তো ছাতা নিয়ে আরেকজন আসছে, এবার ওর ছাতাটা টুক করে নিয়ে নেব, টেরও পাবে না। আরে, ছাতাটা তো এই মাত্র হাতে ছিল, গেল কোথায়?
হায় হায় হায়, কি অলক্ষণে কাণ্ড রে বাবা! আমার যে একটাই মাত্র ছাতা ছিল, কি করব এখন? ভিজে ভিজে যেতে হবে তাহলে এবার। মেঘলা আকাশ, ঝমঝম বৃষ্টি, দেখা যে নেই রোদের। জানতাম না যে মোটেই আমি ছাতা চুরি এতই আনন্দের। গাছে বসে আছে ডাইনি। আশেপাশের ডালগুলোয় অসংখ্য ছাতা ঝুলছে। অনেকগুলো ছাতা হয়েছে আমার। এবার ভাবছি ছাতাগুলো বিক্রি করব। একটা ছাতার দোকান দিলে ভালোই হবে। কেউ ছাতা কিনতে এলে বেশ মজা করব আমি। অঝোরে বৃষ্টি পড়ছে। ছাতার দোকান দিয়েছে ডাইনি। চুরি করা ছাতা সাজিয়ে রাখা রয়েছে। আরে আরে শোনো শোনো, সস্তা ছাতা রং বাহারি, নিতে যদি চাও এসো তাড়াতাড়ি। দুজন গ্রামবাসী মাথায় কাপড় দিয়ে যাচ্ছিল। ছাতার দোকান দেখে তারা দাঁড়িয়ে পড়ল। ওমা, এখানে দেখছি একটা ছাতার দোকান। ঘরে তো একটাও ছাতা নেই। খুব অসুবিধা হচ্ছে। চলো তো দেখি এই ছাতাগুলোর কত দাম লিখেছে। হ্যাঁ বাপু, আমার ঘরেও একটা ছাতা নেই। দুজনে চলো দেখি। দোকানে গেল। কিনবে নাকি সস্তা ছাতা? বৃষ্টি থেকে বাঁচবে মাথা। ও ডাইনি দিদি, ওই ওই- ওই লাল ছাতাটার কত দাম? দাম বেশি নয়, বড্ড কম। দিতে হয় না টাকা। বেছে বেছে তুলে দে আমার যে কটা চুল পাকা। হ্যাঁ, আবার কেমন কথা? আমি তোমার পাকা চুল কেন তুলে দেবো হে? হ্যাঁ, ওসব আমি পারবো না। যাচ্ছি, ছাতা কিনবো না আমি। দাঁড়াও, আমি একবার জিজ্ঞেস করে দেখি আমাকে ছাতার দাম কি বলে। বাবু, বলছিলাম ওই কালো ছাতার দাম কত বলো তো শুনি। লাল কালো বা সবজে ছাতা, দাম বেশি নয় মোটে। দাও যদি তুমি নারকেল পেরে, খাবো আমি বেটে। কি বললে? কেন বুঝতে পারলে না? তুমি দেখছি বড্ড বোকা। ওই যে নারকেল গাছ দেখছো, ওই গাছটা থেকে খান বিশেক নারকেল পেরে দাও, তাহলেই পেয়ে যাবে তুমি ছাতা। ওরে বাবা, এই যে ডাইনি! তাড়াতাড়ি পালাই এখান থেকে, তাড়াতাড়ি পালাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বড্ড খুশি মনটা আমার, আল্লাতে আটখান। জোরে বৃষ্টি পড়ছে। ডাইনি ছাতা খুলে দোকানে বসে আছে। এদিকে একজন তান্ত্রিক ছাতা মাথায় চলেছে। ওই যে একটা লোক ছাতা মাথায় যাচ্ছে, এক্ষুনি ওর ছাতা চুরি করতে হবে। ডাইনি লম্বা হাত বাড়িয়ে তান্ত্রিকের ছাতাটা নিয়ে নিল। এই কে রে? কে আমার হাত থেকে ছাতা নিয়ে নিলে? কই কাউকে তো দেখতে পাচ্ছি না তেমন, কিন্তু আমার ছাতা চুরি করে কেউ হজম করতে পারবে না। এখনই ঝোলা থেকে ভস্য বের করে মন্ত্র পড়ব, চোরটাকে ধরে ফেলবো। কাঁধে ঝোলানো ঝোলা থেকে ভস্য বের করে মন্ত্র পড়ল তান্ত্রিক। ছিটিয়ে দিল চারিপাশে। তারপরই তাকালো ডাইনির দিকে। ও, এই তাহলে তুই আমার ছাতা চুরি করেছিস? হ্যাঁ, দে বলছি, আমার ছাতা দে। ছি ছি ছি, এ কি কথা? চুরি নয় গো, বেচবো ছাতা। কিনতে চাও তো চলে এসো, দামি নয় গো, বড্ড সস্তা। ও, তাই নাকি রে? আমার ছাতা চুরি করে আমাকেই বেচবি? বাহ, তুই তাহলে সেই ছাতা চোর। সবার ছাতা চুরি করে ছাতার দোকান দিয়েছিস, গ্রামবাসীরা বলছিল, শুনেছি আমি। আচ্ছা বল শুনি, কত দাম ছাতার? চিন্তা নেই, চাই না টাকা। গা হাত পায়ে বড্ড ব্যথা।
অয়েল মাসাজ যদি করে দাও, যে ছাতাটা খুশি তুমি নিয়ে যাও। ওরে ডাইনি, তুই বড্ডবার বেড়েছিস, আমাকে নিয়ে মাসাজ করাবি? এই দাঁড়া, তোর ব্যবস্থা আমিই করব। মানে বলছি যে আমি তো ভালো মাসাজ করতে পারি না, আমি কাউকে পাঠিয়ে তোমার গায়ে হাত পায়ে মাসাজ করার ব্যবস্থা করছি, কেমন? আচ্ছা বেশ, তবে তাই করো, কিন্তু দেখো দেরি যেন হয় না বড়। তান্ত্রিক ফেরার পথে পা বাড়ালো। কিছুটা যাবার পর কেউ কথা বলল। তান্ত্রিক ঠাকুর, একটু দাঁড়ান। কে ডাকছে আমাকে? গাছের আড়াল থেকে বেরিয়ে এলো গোপাল আর গৌরী। আমরা আমরা আপনাকে ডেকেছি তান্ত্রিক ঠাকুর, কিছু একটা উপায় করুন যাতে ডাইনিকে তাড়ানো যায় আর আমরা আমাদের ছাতাগুলো ফিরে পাই। আমাদের ছাড়াও অনেক গ্রামবাসীদের ছাতা এই ডাইনি চুরি করে রেখেছে। দেখলাম আপনার ছাতাটাও তো চুরি করলো। এই বৃষ্টির দিনে ডাইনিটা সকলেরই খুব অসুবিধার সৃষ্টি করেছে তান্ত্রিক ঠাকুর। উপায় একটা আমি অবশ্যই করব, চিন্তা করিস না তোরা। কাল বিকেলে গ্রামবাসীদের নিয়ে ডাইনির দোকানে চলে আসবি, ছাতা পেয়ে যাবি সবাই, বুঝলি? আপনাকে অসংখ্য ধন্যবাদ তান্ত্রিক ঠাকুর। ওং ওং রিং রিং চিং ফট, অনন্ত ভূত কোথায় তুই, হাজির হ ছটপট। হঠাৎই হাওয়ায় ভেসে এক ভূত উপস্থিত হলো সেখানে। হুকুম করুন আকা। আমার কাছে আয়, কানে কানে বলবো তোকে কি করতে হবে। ভূত তান্ত্রিকের কাছে এলো। তান্ত্রিক তার কানে কিছু বলল, তবে শোনা গেল না। কাজটা আমার মোটেই পছন্দ হলো না আকা। তবু আপনি যখন বলেছেন তখন তো করতে হবেই। আচ্ছা, আমি তবে যাচ্ছি। ওং ওং রিং রিং চিং ফট, শুভ কাজটা সেরে তুই ফিরে আয় ফটাফট, যা। ভূত উড়তে উড়তে চলে গেল। ডাইনি বসে আছে দোকানে, সেখানে হাজির হলো উড়ন্ত ভূত। ওগো তুমি সুন্দরী, অপরূপা ডাইনি, এমন রূপের শোভা কখনো তো দেখিনি। পাকা চুলের চাঁদের আলো করে ঝলমল, তোমায় দেখে হৃদয় আমার করে টলমল, ওকেও করে টলমল। ও মা গো, কি গো তুমি? আমি উড়ন্ত ভূত, এই পথ দিয়ে যাচ্ছিলাম গো, তোমায় দেখে বড় ভালো লেগে গেল আমার। তোমার মতো এমন কাজল কালো সুন্দরী আমি আগে কখনো দেখিনি গো। এমন ফুলোর মতো দাঁত, ফুলোর মতো কান, লিকপিকে হাত, তার উপর আবার ঝকমকে পাকা চুল। আহা, লাজবাব লাজবাব। ধ্যাৎ, কি যে বলো না তুমি, আমি বুঝি এত সুন্দরী? নিশ্চয়, তুমি তো অপরূপা অপ্সরা। তোমাকে আমি যে ভালোবেসে ফেলেছি। তোমাকেও না আমার খুব ভালো লেগেছে, তুমি খুব ভালো। সুন্দরী, তুমি যা খেতে চাও তোমাকে তাই খাওয়াবো। আমার হাত পা টিপে দেবো, কেমন? সত্যি? হ্যাঁ গো, সত্যি। আচ্ছা, তবে এখন যাই। থাকবো আমি কেমন করে? যাচ্ছ কেন আমায় ছেড়ে? যেও না গো তুমি, ও গো, দুটো চোখের ঘুমটা কেড়ে। শ্মশানের সামনে শেওড়া গাছের নিচে চলে এসো কাল বিকেলে।
দেখা হবে, কথা হবে। সময় মতো তুমি এলে কি আসবে তো গো? হ্যাঁ, আমি ঠিক আসবো। ভূত উড়ে চলে গেল। বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় ডাইনি চলেছে। ভাগ্যিস ছাতাটা ছিল আমার, না হলে আমার সব সাজ নষ্ট হয়ে যেত। আর একটু গেলেই শেওড়া গাছ, ওখানেই তো আমার অপেক্ষায় আছে উড়ন্ত ভূত। ইস, আমার না বড্ড লজ্জা করছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, একটু পরেই হবে দেখা, গাইবো প্রেমের গান। গাছের তলায় বসেছিল উড়ন্ত ভূত। ডাইনি সেখানে হাজির হলো। এই দেখো, আমি এসেছি। আরে তুমি তো দেখছি সত্যি সত্যি এসে গেছো। বড্ড বোকা তুমি। আমি তো তোমাকে এমনি বলেছিলাম। কেন, তুমি আমায় ভালোবাসো না বুঝি? মোটেই না, পাগল নাকি? ওগো, ওগো না, এমন করে বলো না। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকেও আমায় ভালোবাসতে হবে। মিথ্যে স্বপ্ন দেখেছো তুমি ডাইনি। গ্রামবাসীদের ছাতাগুলো উদ্ধার করার জন্য তান্ত্রিকের কথায় আমি এসব করেছি গো। তুমি দোকান ছেড়ে চলে এসেছো, এই সুযোগে তান্ত্রিক সবার ছাতা ফিরিয়ে দিয়েছে। ওই দেখো, সবাই ছাতা মাথায় ওই দিকে রাস্তা দিয়ে চলেছে গো। পাশের একটা পথ দিয়ে গোপাল, গৌরী আর কিছু মানুষকে ছাতা মাথায় যেতে দেখা গেল। দেখেছো তো ডাইনি, তুমি অন্য কাউকে খুঁজে নাও। আমি চললাম অন্য গ্রামে, অন্য দেশে। তুমি আমাকে ধরতে পারবে না। ভূত উড়ে পালাতে লাগলো। কি এত বড় ধোকা! তোমাকে আমি ছাড়বো না। তুমি যেখানে যাবে আমিও সেখানেই যাব। ছাতা বেচা বন্ধ হয়েছে, সেই দুঃখ আমি ভুলে যাব, কিন্তু প্রেমের ধোকা আমি কিছুতেই ভুলবো না। আমার হাতের এই ছাতাটা খুললেই উড়তে পারবো, ধরে ফেলবো তোমাকে। ডাইনি ছাতা খুলে উড়ে গেল ওপরে, প্যারাসুটের মতো উড়ে চলল। ধোকা তুমি দিয়েছো বড়, তোমায় আমি ছাড়বো না। বদলা নেব উড়ন্ত ভূত, পালাতে তুমি পারবে না। মজা এমন দেখাবো তোমায়, জীবনে আর ভুলবে